হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন রেনল্ড ভক্সওয়াগনার পলো। এই গাড়িটা স্টার্টে প্রবলেম করছিল না, এই গাড়িটা স্টার্ট হচ্ছিল ঠিকই, কিন্তু এর গাড়ি 2000 আরপিএমও উঠছিল না, 1500 আরপিএম অবধি উঠছিল। এটা এবিএসের প্রবলেম ছিল, স্টার্ট গাড়ি ভালো টানতো না। তো আমরা এইমাত্র এবিএসের প্রবলেমটা সলভ করলাম। তো সলভ করার পরে এখন আমি আপনাদের দেখাচ্ছি গাড়ি আমাদের এখন স্টার্টে আছে। এটা দাঁড়ানো গাড়ি 4000-এর বেশি আরপিএম ওঠে না, যখন টানা হয় তখন ঠিক আরপিএম ওঠে 7-8, 7, 6.5 আরপিএম অবধি ওঠে। এখন আমাদের গাড়ি ওকে আছে। এখন আমি গাড়িটা বন্ধ করে দিলাম, চাবি অন করলাম। এই যে সিম্বলগুলো দেখতে পাচ্ছেন, এই সিম্বলগুলো স্টার্ট করার সাথে সাথে যদি চলে যায় তাহলে গাড়ি ফুল ওকে, আর নয়তো ফুল ওকে নেই। এবার আমরা দেখতে পাচ্ছি আমাদের এবিএস এর সিগন্যাল ছিল, সেটা এসে চলে গেল। এবার আমরা স্টার্ট করব, গাড়িটা স্টার্ট করলাম। এবার আমাদের সব সিম্বল চলে গেল, এর মানে আমাদের গাড়িতে আর কোনো সমস্যা নেই। তো গাইস দেখতে পাচ্ছেন এটা ভক্সওয়াগনের পলো, আর আমাদের গ্যারেজের নাম আশিস মোটর রিপেয়ারিং সেন্টার। আর এখানে সব ধরনের গাড়ির কাজ হয়। যদি আপনারা কাজ করাতে ইচ্ছুক অথবা কাজ করাতে চান তাহলে আমাদের এই ফোন নম্বরে যোগাযোগ করবেন, 8016965390। এটা আমার ফোন নম্বর। আর আমি গ্যারেজের কাজ করি, আমি গ্যারেজের ওনার, আমি মালিক, আমি মিস্ত্রি। ওকে।